আসসালামু আলাইকুম, আমি জামান ফ্রেন্ডস। আপনারা ভালোই আছেন? আজ দেখাবো স্যামসাং A10 এর স্ক্রিন রিপেয়ার করে। বন্ধুরা, ভিডিওটি অনেক লম্বা হয়ে যাবে বলে কিছু অংশ বাদ দিয়ে দিলাম। বন্ধুরা, আমি মেশিন ছাড়া গ্লাস রিমুভ করে দেখাচ্ছি। আমি স্বীকার করি মেশিনের মাধ্যমে কাজ অনেক সহজ হয়ে গেছে, কিন্তু এখনও 80% কাজ হাতের মাধ্যমেই হয়। বাকি 20% কাজ মেশিনের দ্বারা হয়। আপনি যদি ডিসপ্লের ফ্রেম থেকে সঠিকভাবে খুলতে পারেন, তাহলে 50% কাজ সফল হয়ে যায়। মেশিনের কাজ হলো স্ক্রিনের গ্লাস বসিয়ে চাপ দেওয়া আর বাবল রিমুভ করা, এতটুকুই কাজ। আর সকল কাজ হাতের দ্বারাই হয়। বন্ধুরা, ভিডিওটি লম্বা হয়ে যাচ্ছে বলে মেশিনের কাজটুকু দেখাইতে পারছি না, তাই আমি আন্তরিকভাবে দুঃখিত।
Check the mic and make sure it sound right, boys. বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের কাছে কাজ পাঠাইতে পারেন। মোবাইলের যে কোনো সমস্যা আমরা সমাধান করে থাকি। আমাদের সার্ভিস সমূহ আইফোন, আইপ্যাড, যে কোনো স্মার্টফোন যেমন স্যামসাং, ওপো, ভিভো, শাওমি, রিয়েলমি, ওয়ানপ্লাস, এইচটিসি, সোনি, এটসেট্রা সকল ব্র্যান্ডের স্মার্টফোন সার্ভিস দিয়ে থাকি গ্যারান্টি সহকারে। আমাদের কাছে আসার ঠিকানা ঢাকা বনানী সুপার মার্কেট 3 নম্বর গেট দিয়ে ঢুকে ডানে অথবা 4 নম্বর গেট দিয়ে ঢুকে বামে। শপ নেম সেলফোন বিডি, দোকান নাম্বার 17। আমাদের কন্ট্যাক্ট সমূহ ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। আপনারা চাইলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। It sound right, boys. It sound right, boy. ফ্রেন্ডস, আজ এই পর্যন্তই। আবারও কথা হবে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। সকলে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ। খোদা হাফেজ।